হ্যালো গাইস, আমার এই চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। সেটা হচ্ছে গিয়ে অনেক দিন যাবৎ আমি আমার হর্ন নিয়ে খুবই দুশ্চিন্তায় ছিলাম। রিক্সাওয়ালারও সাইড দিচ্ছিল না। তো হঠাৎ আমি চিন্তা করলাম নতুন হর্ন না লাগিয়ে কিভাবে এটাকে মডিফাই করা যায়। তো আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছি হচ্ছে একটা রিলে, ডেনসো রিলে। এটা মূলত প্রাইভেট কার অথবা মাইক্রোর জন্য ইউজ করা হয়, কিন্তু বর্তমানে বাইকের জন্য খুবই কার্যকরী একটা জিনিস ডেনসো। জি, তো এখন এইটা মূলত কানেকশন দেওয়ার জন্য যা যা করতে হয় তা হচ্ছে গিয়ে প্রথমে এই দুইটা যেই লাইন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হর্নের জেনারেল যেই লাইন আসে আপনার মেইন লাইন থেকে, এই দুইটা, হ্যাঁ, এইটা প্লাস হচ্ছে এইটা, এই দুইটা হচ্ছে জেনারেল হর্নের লাইন। আর হচ্ছে গিয়ে পাশে এই দুটো হচ্ছে গিয়ে আপনার একটা যাবে হচ্ছে ব্যাটারিতে, মানে উপরের যেটা এটা যাবে হচ্ছে ব্যাটারিতে। এটার হচ্ছে গিয়ে 30, মানে আপনার যে রিলের যে ডায়াগ্রাম থাকে সেই ডায়াগ্রামে এটার পাওয়ার হচ্ছে গিয়ে 30, আর এটা হচ্ছে গিয়ে 87, মানে সেকেন্ডটা। উপরের দুটো হচ্ছে গিয়ে আপনার একটা যাবে ব্যাটারিতে উপরেরটা 30 যেটা, আর 87 যেটা এটা যাবে হচ্ছে মেইন হর্নে। এই যে এটা হচ্ছে গিয়ে মেইন হর্নে একটা লাইন যাবে, হ্যাঁ। আর আরেকটা যেটা আছে সেটা হচ্ছে গিয়ে আপনার ব্যাটারিতে যাবে। এই হলুদ কেবল দিয়ে আমি ব্যাটারিতে লাইন দিয়েছি, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে গিয়ে এই যে এই হলুদ কেবলটা আমার এটা ব্যাটারির প্লাসে যাবে, হ্যাঁ, এই যে প্লাসে যাবে। দেন আপনার এই ব্যাটারির কাজ শেষ, এখানে আর কোনো কাজ নেই, শুধু একটা কানেকশন আপনি এই প্লাসের যেই ইটা আছে এটাতে আপনি দিবেন। আমার এই হর্নটা হচ্ছে গিয়ে বাইকের সাথের হর্ন, FZS ভার্সন 2, এটার সাথেই ছিল হর্নটা। বাট রিলে লাগানোর পরে যে পরিবর্তনটা আমি দেখতে পারতেছি, সেই পরিবর্তনের জন্যই আজকের এই ভিডিওটা করা। তো এখন হচ্ছে গিয়ে এই দুইটা যে কানেকশন, এইটা প্লাস হচ্ছে এটা হচ্ছে মেইন হর্নের লাইন ছিল। আমি এখান থেকে খুলে এটাকে মডিফাই করে একটা কেবল লাগিয়েছি হচ্ছে ব্যাটারিতে, তারপর একটা লাগিয়েছি হচ্ছে হর্নে। আর হর্ন থেকে আরেকটা কেবল বের হচ্ছে, সেটা হচ্ছে গিয়ে বডিতে। এটা হচ্ছে আপনার এই বাইকের যে কোনো হয়তো হর্নের যেই স্ক্রু আছে সেই বডিতে দিতে পারেন, অথবা আপনার পাশাপাশি যেই মানে আপনার কানেকশন দিয়ে দেখবেন যে কোনটাতে কাজ করতেছে। তো এই স্ক্রুটার ভিতরে আমি এই কেবলটা দিয়ে দিয়েছি, এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বডিতে যাবে। বিভিন্ন ইয়েতে আছে হচ্ছে গ্রাউন্ড দ্যাট মিনস এই বডিতেই যাবে, হ্যাঁ। এটা নিয়ে কোনো অ্যাডেক্ট নেওয়ার কারণ নেই। হর্নের মেইন হচ্ছে গিয়ে একটা যাবে হচ্ছে রিলেতে, আর আরেকটা যাবে হচ্ছে গিয়ে বডিতে। মানে এটা হচ্ছে হতে পারে হর্নের স্ক্রুতে যদি লাইন পায় সেক্ষেত্রে ওটাতে দিবেন, অথবা আপনারা যে কোনো একটা স্ক্রুতে লাগিয়ে দিবেন, তাহলে আপনার রিলের কার্যকারিতা শুরু হয়ে যাবে। এবং আপনি যখন শুধু এই দুইটা কানেকশন দিবেন, মানে হর্নের যেই দুইটা কেবল আছে, এই দুইটা কেবল যখন আপনি লাগাবেন, তখনই আপনি হর্নের যে সুইচটা আছে ওইটাতে প্রেস করলে আপনার একটা শব্দ হবে টিট করে, মানে এটা হচ্ছে বোঝাবে ভিতরে যেই ম্যাগনেটিক সুইচটা আছে এই সুইচটা কাজ করা শুরু করবে। তো এখন আমরা একটু মানে দেখাবো আর কি, যে আসলে আমি এই রিলে লাগানোর পরে আমার এই সাউন্ডের পরিবর্তনটা কতটুকু এসেছে। পাওয়ার চলে আসছে, এই হচ্ছে রিলে, হ্যাঁ। আমি দুভাবেই দেখাবো আপনাদেরকে, রিলে সহ আর রিলে ছাড়া কীভাবে সাউন্ড আসে, হ্যাঁ। এটা হচ্ছে রিলে ইউজের পরে হচ্ছে আর এখন আপনাদেরকে আমি কানেকশনটা খুলে আবার রিলে ছাড়া যে সাউন্ডটা আসে সেটা শোনাবো একটু। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখন আমি রিলের কানেকশন খুলে দিয়েছি। এখন হচ্ছে যে জেনারেল লাইন, হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার মেইন লাইন থেকে দুটো হর্নের লাইন আসছে। এখন এই লাইনে আমরা হর্ন দিলে যে সাউন্ডটা হয় এটা হচ্ছে জেনারেল সাউন্ড।